আচ্ছা, হাঁচি বিষয়টা বড্ড আনসার্টেন। হঠাৎ করে আপনি ধরুন কোনো একটা প্রফেশনাল মিটিংয়ে আছেন বা কারোর সাথে কথা বলছেন, হঠাৎ করে হাঁচি চলে এলো, আপনি তো আটকাতে পারবেন না। আর ওনার সামনে আপনার উল্টো দিকের মানুষের সাথেও বা কোনো মিটিংয়ের মধ্যে লুকস ভেরি আনপ্রফেশনাল। বাট আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি এর একটা উপায় আছে, যেটাতে করে আমরা আমাদের হাঁচিটা, যদি ইনিশিয়ালি আপনি ব্যাপারটা মনে করেন যে হাঁচিটা এই আসছে আসছে করছে, তখন কিন্তু আমি এই হাঁচিটাকে আটকাতে পারি। কি করবেন, আমাদের যে টাং, জিভটাকে নিয়ে ঠিক ওপরের তালুতে একটা প্রেশার করবেন, একটা ওপরের তালুতে প্রেশার করবেন। যখনই দেখবেন প্রেশার করছেন বা ঘষছেন, রাব করছেন, তখন এই হাঁচিটা যদি ইনিশিয়াল স্টেজে থাকে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনার হাঁচিটা আর আসবে না, আপনার হাঁচিটা বন্ধ হয়ে যাবে। থ্যাংক ইউ।